আমাদের আজকে আমাদের এই মুহূর্তে দুইটা গেল, দুই অক্ষর থেকে দুইটা দুয়েল ক্লাস আসছে, আপনারা দেখেন। এবং কি এখন আছে এটা কাটবো, দুইটা ক্লাস দুয়েল ক্লাস সবাই এসলো। এখন কি একটা ক্লাস প্লেট তারা নতুন লাগাইছিল, ক্লাস প্লেটটা তারা নতুন লাগাইছিল, তো সেই ক্লাস প্লেটটা জ্বলে গেছে 1 মাস পরে। কি অবস্থায় ক্লাস প্লেটটা জ্বলে গেছে, এখন 1 মাস, অথচ একটা 8-9 হাজার টাকা লাগাইয়া আর 1 মাসের মাথায় দুয়েল ক্লাসটা জ্বালাইয়া ফেলাইছে, দুয়েল ক্লাস জ্বলে গেছে। নতুন ক্লাস প্লেটগুলি, আর আমরা যে ক্লাস প্লেটগুলি দিই, আমরা যে ক্লাস প্লেটগুলি বানাই দেয় 6 মাসের ওয়ারেন্টি আমাদেরই থাকে, আমাদেরই 6 মাসের ওয়ারেন্টি থাকে। আপনি 6 মাসের ওয়ারেন্টি আমাদের থাকে। এমনকি আমরা ক্যালিব্রেশন না হইলেও ক্যালিব্রেশন যে আমরা যা করে দিয়ে আসি, 6 নম্বর 5 নম্বর যে কেউ ফেল মারে, তারপর আমরা যা করে আসি এমন সূক্ষ্ম মতে। এমনকি অটো অনেকে মনে করে মেল হয়ে, অনেকে কাজ ধরে বসে, আসলে তারা কাজ এটা জানেই না, এটা অটো, এটা ক্যালিব্রেশন আছে, তারা জানেই না। এই কারণে এটা ক্যালিব্রেশন আছে। যারা দুয়েল ক্লাসের কাজ করে, তাদের যারা কাজ করেন তারা ভালো করে দেখে বুঝে শুনে কাজ করবেন। আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে। দুয়েল ক্লাসের কাজ, হুন্ডা ভেজাল গাড়ি দুয়েল ক্লাসের কাজ। আমরা সূক্ষ্ম মাত্র ডেলি 2টা-4টে আমাদের কাছে থাকে, আমরা কাজ করি, প্রতিদিনই কাজ করি, 2টা-4টে করে কাজ করি। এখন 2টা আছে, 2টা আপনাদেরকে সবাই কাজ করতেছি। একটা নতুন লাগাইছিল, ওটা জ্বলে গেছে গা। আপনারা আমার নাম্বার দেওয়া